চুপ। বন্ধুরা, তোমাদের কার কার বলো তো গ্রাম ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে গ্রাম। গ্রামের সবুজ মাঠ, তারপর তোমার দারুণ দারুণ ফলের গাছ, দারুণ দারুণ ফুলের গাছ, তারপর সবজি আমার ভীষণ ভালো লাগে। আর আমি যদি গ্রামে কখনো যাই তাহলে আমার ফটো তুলতে খুব ভালো লাগে। আসলে কি বলো তো, আসলে আমরা মানুষরা যারা মানে সব সময় প্রকৃতিকে ভালোবাসতে চাই, প্রকৃতির মধ্যে কিছু না কিছু আমরা খুঁজে থাকি। তো সেদিনকে গেছিলাম গ্রাম ঘুরতে, এত ভালো লাগছিল। এটা দেখছো না, এটা লাউ গাছ। তো ছোট ছোট লাউ এসেছে গাছে, এটা বড় হবে যখন তারপর বাজারে বিক্রি হবে, তখন আমরা খাই। দেখো এই যে লাউয়ের ফুল, কি সুন্দর দেখতে, একদম দারুণ লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর রেল লাইনের দুপাশ দিয়ে এই গাছগুলো হয়েছে, এইতে এত সুন্দর লাগছে ফুল গাছগুলো দেখতে। আমি এর মধ্যে কতগুলো বীজ তুলে নিয়ে এসেছি বাড়িতে, জানি না সেগুলো হবে কি না গাছ লাগালে, সেটা আমার জানা নেই, তবুও নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগে। আর ছোটো ছোটো দুটো চারা গাছও নিয়ে এসেছি, এবার লাগিয়েছি টবের মধ্যে। জানি না, এরা তো মানে খোলা জায়গায় থেকে অভ্যস্ত, এবার বাড়িতে টবের মধ্যে কতটা ভালো থাকবে সেটা আমি জানি না। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম।